ওয়াও! আসসালামু আলাইকুম বন্ধুরা, হোয়াটসঅ্যাপ গাইস, কি খবর সবার? ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও অ্যান্ড লুক হোয়াট আই হ্যাভ টুডে। দিস ইজ আ স্পাইডারম্যান ফ্যান টয়। খুবই চমৎকার একটি ফ্যান টয় এটি। এখনই তোমরা দেখতে পারবে এর কার্যকারিতা। ওয়াও, বিউটিফুল! Next, I have this awesome MP40 submachine gun. Wow! How beautiful is that? And it has magazine and a silencer. Pretty cool, huh? এবং এরপর আমি তোমাদেরকে দেখাবো একটি স্পাইডারম্যান মাস্ক। ছোট একটি স্পাইডারম্যান মাস্ক। ওয়াও! ও, এটা কি দেখতে পাচ্ছ তোমরা? একটি স্পাইডারম্যান টয়, স্প্রন স্পাইডারম্যান। ইয়েস, এখন আছে আমার হাতে একটি রিভলভার, একটি স্পাইডারম্যান রিভলভার। ওয়াও! এটা রয়েছে একটি ম্যাগাজিন এবং এরপরে রয়েছে একটি স্পাইডারম্যান টয় এবং এটি একটি স্পাইডারম্যান বান্ডেল, স্পাইডারম্যান ফুল বান্ডেল। ওয়াও! এটিকেও রেখে দিচ্ছি। নেক্সট আমার কাছে যেটি রয়েছে এটি একটি বিউটিফুল অসাম স্পাইডারম্যান গান, স্পাইডারম্যান পিস্তল। চমৎকার কালারফুল একটি পিস্তল। ওয়াও! অ্যান্ড দেন আমি তোমাদেরকে দেখাবো একটি ল্যাম্বরগিনি এবং এটি একটি স্পাইডারম্যান ল্যাম্বরগিনি। ওয়াও! চমৎকার হুইলের সাউন্ড। এটিকেও রেখে দিব এবং এখন দেখাবো তোমাদেরকে একটি জায়ান্ট লবস্টার, আ বিউটিফুল লবস্টার। এবং এটিকে পানিতে ছেড়ে দিব এবং তোমাদেরকে দেখাবো একটি বো, একটি বিউটিফুল বো। ওয়াও! এবং আমি এই অ্যারো কিন্তু এই বো দিয়ে শুট করে তোমাদেরকে দেখাবো। ইয়েস! এবং আরো একটি অ্যারো মারবো। ইয়েস! দেখো আমার হাতে রয়েছে আরো একটি স্পাইডারম্যান মাস্ক, আরো একটি বিউটিফুল স্পাইডারম্যান মাস্ক। এবং ছোট বড় মাস্ক কিন্তু একসাথে রেখে দেখলাম খুবই দারুণ দেখা যায়। এবং এরপর রয়েছে আমার কাছে একটি টর্চ এবং বোথ সাইডে কিন্তু লাইটস রয়েছে। টর্চ এবং ফাইনালি রয়েছে আমার কাছে একটি বাইনোকুলার গাইস। দ্যাটস অল ফর টুডে গাইস। সি ইন দ্য নেক্সট ভিডিও। বাই বাই।